নমস্কার। বৃষ্টি বৃষ্টি সবুজকে যেন আরও সবুজ করে দেয়। আর গাছের জন্য বৃষ্টির জল দারুণ উপকারী। বৃষ্টিতে আমার বাগান এতটাই সবুজ লাগছে যেন ফুলেরাও সবুজের নিচে চাপা পড়েছে। চারদিক সবুজে সবুজ। কিন্তু বৃষ্টির জলের অনেক গুণ থাকার পরেও কিছু ক্ষতিকারক দিকও আছে। এই দেখো, এই গাছটা, চারদিক দেখো সবুজে সবুজ। উইনকা, তোমরা সবাই জানো বৃষ্টির জলে উইনকার গাছ নষ্ট হয়ে যায়। অনেক গাছ আছে যেগুলো বৃষ্টির জল পেলে ফাঙ্গাসের অ্যাটাক হওয়ার সম্ভাবনা খুব বেশি। সেই জন্য কী করতে হবে, বৃষ্টির পরে প্রত্যেক গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আমি তো করে থাকি, তাতে গাছে ফাঙ্গাসের অ্যাটাক হয় না। কীভাবে স্প্রে করি বলি। 1 লিটার জলে 2 ml, যেহেতু আমি লিকুইড ফাঙ্গিসাইড ব্যবহার করি, কিন্তু এটা আমার 2 লিটারের বোতল, তাই আমি 4 ml ব্যবহার করব। এটা আমার লিকুইড ফাঙ্গিসাইড। এক হাতে করা যাবে না ক্যামেরা নিয়ে, তাই আমি বোতল রেডি করে ফিরে আসছি। আমার ফাঙ্গিসাইড ভরা হয়ে গেছে, এবার আমি স্প্রে করব। মেনলি ভিনকা, একে নয়নতারাও বলে, 12 মাসিও বলে, সবার বাগানে নিশ্চয়ই আছে, কিন্তু যেগুলো হাইব্রিড সেগুলোর ক্ষেত্রে এফেক্ট বেশি পড়ে। গত বছর আমার প্রচুর জিনিয়া গাছ নষ্ট হয়ে গেছে, আসলে আমি তখন জানতাম না। আর গোলাপ গাছের ক্ষেত্রে তো মাস্ট। এটা আমার মিনিয়েচার পিঙ্ক গোলাপ গাছ, প্রত্যেক গোলাপ গাছে স্প্রে করি, তাতে ফাঙ্গাসের অ্যাটাকের ভয় থাকে না। এটা রেড, আসলে ক্যামেরা হাতে ঠিক করে পারা যাচ্ছে না। এটা সাদা মিনিয়েচার। এটা প্যান্টাসের গাছ, প্যান্টাসের ক্ষেত্রেও তাই হয়। এটা লাইট পিঙ্ক কালার গোলাপ, গোলাপ গাছের ক্ষেত্রে মাস্ট। এটা মিনিয়েচার রেড। এবার সব গোলাপ গাছে স্প্রে করব, এবং এটা তোমরাও অ্যাপ্লাই করবে, তাহলে গোলাপ গাছ বৃষ্টিতে নষ্ট হবে না। নইলে বৃষ্টির পরে প্রচুর গোলাপ গাছ নষ্ট হয়ে যায়। এখানেও কিছু গোলাপ গাছ আছে আমার, অ্যাব্রাকাডাবরা। ফুলের সাইজ অনেক ছোট হয়ে এসেছে। এটা ঘণ্টা জবা, এই গাছটা তো ফাঙ্গাসের ভীষণ অ্যাটাক হয়। আমি ধীরে ধীরে সব জবা গাছে স্প্রে করব, কারণ এর আগে আমার কিছু জবা গাছ এরকম বর্ষার সময় নষ্ট হয়ে গেছে। অবশ্য ফাঙ্গিসাইড দিয়ে আমি গাছকে ঠিক করে ফেলেছি। আর অ্যাডেনিয়ামের ক্ষেত্রে মাস্ট। অ্যাডেনিয়ামে তো ফাঙ্গাসের অ্যাটাক ভীষণ রকম হয়। ওকে ফ্রেন্ডস, তোমরাও তোমাদের গাছে ফাঙ্গিসাইড স্প্রে করো, দেখবে একটা গাছও বৃষ্টিতে নষ্ট হবে না। তোমাদের গাছও সবুজে সবুজ থাকবে, ফুলে ফুলে ভরে থাকবে। ওকে ফ্রেন্ডস, আমার আজকের ভিডিও এখানেই শেষ করি। থ্যাংক ইউ ফ্রেন্ডস, থ্যাংক ইউ ফর ওয়াচিং।